नमस्कार बंधुरा पियुर रान्ना बान्नाय आपनादेर सबाइके स्वागतम। आज आमी बानाबो छानार पायेस। बंधुरा पायेस खेते कम बेशी सकलेई भालोबासे, सेटा जोदि हय छानार पायेस ताहले तार कथाई नेই। तबे चलुन बंधुरा आजकेर रान्नाटा शुरू करा जाक। छानार पायेस बानानोर जोन्नो आमी एखाने 2 लिटार दूध निয়েছি। 1 लिटार दूध छाना काटानोर जोन्नो एबं आर 1 लिटार दूध पायेसटी बानानोर जोन्नो। आमी छाना काटानोर जोन्नो 1 लिटार दूध गरम बसिए दिएছি। एकटी बाटीते अल्प जले 2टी कागजी लेबुर रस मिशिए निয়েছি। दूधटी एकटू फुटे आसार पर जल मेशानो लेबुर रसटी एकटी छाकनी दिए छेके दूधेर मध्य दिए दिलाम। तारपर गैसटी बंध करे दिलाम। गैसटी अफ करे देওয়ার पर आस्ते आस्ते खुंती दिए दूधटी आमी नाड़ते थाकलाम। तारपरे देखबेन छानाटी केटे गेছে। एबार आमी एकटी सुतिर कापड़ निয়ে छानाटी থেকে জলটি ঝরিয়ে নিলাম। ছানাটি ঠান্ডা হওয়ার জন্য একটি পাত্রে আমি ঢেলে নিলাম। এরপর পায়েস বানানোর জন্য একটি পাত্রে আমি 1 লিটার দুধ গরম বসিয়ে দিয়েছি। চলুন বন্ধুরা দুধটি আস্তে আস্তে গরম হতে থাক, আমি তার মাঝে ছানাটি একটু মেখে নিই। ছানাটি 2 থেকে 3 মিনিট মেখে নেওয়ার পর ছানাটি থেকে ছোট ছোট আকারের বল তৈরি করে নিলাম। পুরো ছানাটি আমি এইভাবে ছোট ছোট বল তৈরি করে নেব। এবারে দুধটা আমি যে গরম বসিয়েছিলাম সেটা থেকে একটু দুধ বাটিতে তুলে নেব। সেই বাটিতে আমি একটি আমুল দুধের প্যাকেট, যেই 10 টাকার প্যাকেটগুলো পাওয়া যায় সেই আমুল দুধের 1 প্যাকেট দুধ ওই বাটিতে মিশিয়ে নেব। তো বন্ধুরা আমি একটি চামচ দিয়ে আমুল দুধটি ভালো করে গুলিয়ে নিলাম। এবার দুধের মধ্যে 2টি তেজপাতা দিয়ে দিলাম এবং দুধটিকে একটু নেড়ে দিলাম। এবার বাটিতে গুলে রাখা আমুল দুধটি দিয়ে দিলাম। বন্ধুরা একটি হাতা নিয়ে দুধটি ভালো করে নেড়ে নিলাম। আরও কিছুক্ষণ ফোটার পরে হাফ কাপ চিনি দিলাম। চিনিটা দেবার পরে দুধটা ভালো করে নেড়ে নিলাম। এরপর 4টি এলাচ গুঁড়ো করে দুধের মধ্যে দিয়ে দিলাম। এলাচ গুঁড়োটি দেওয়ার পরে আবার একটু নেড়ে নিলাম। 8 থেকে 10টি কাজু বাদাম ভেঙে দুধের মধ্যে দিয়ে দিলাম। আর একটু দুধটি নেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটি কমিয়ে ছানার বলগুলো আস্তে আস্তে দুধের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর হালকা হাতে নাড়াচাড়া করলাম। ফ্লেমটা কমানো অবস্থাতেই কিন্তু রান্নাটা করতে হবে। বন্ধুরা 3 থেকে 4 মিনিট পর দেখবেন ছানার বলগুলো ফুলে উঠেছে। এরপর গ্যাসটা বন্ধ করে দিলাম। তো বন্ধুরা আমাদের ছানার পায়েস তৈরি। এবার পায়েসটি একটি বাটিতে তুলে নিলাম। সাজানোর জন্য ওপর থেকে কয়েকটি কিশমিশ দিয়ে দিলাম। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে।